সরি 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 গাইজ, মানে কি বলবো, আমার এতটা মানে নিজেরই খারাপ লাগছে, লজ্জাও লাগছে। এই ভিডিওটা প্রায় আমি চকলেট ডেতে বানিয়েছিলাম, ঠিক আছে, আর আজকে ভাবো আমি আপলোড করছি, মানে কতদিন পর আপলোড করছি আমি জানি, আর 1 মাস আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করিনি, তো সরি সরি সরি। কিন্তু এবার থেকে আমি চেষ্টা করবো যেন তোমাদেরকে ঠিকঠাক করে ব্লগ দিতে পারি, আর তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে এইভাবেই, যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে দিতে থাকো। প্রথম ভিডিওতে মানে 50,000 ভিউজ দিয়ে দিয়েছো, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এই চ্যানেলটাতেও তাড়াতাড়ি 1 লাখ করিয়ে দাও, আর একটা সিলভার প্লে বাটন আমার চাই। লাভ ইউ গাইজ। এবার তোমরা যাও ভিডিও দেখো। জিয়া এই বাইকটাকে কতটা পছন্দ করতো, মানে জিয়া যখন আমি যখন এই গাড়িটাকে বিক্রি করেছিলাম না, জিয়া কেঁদে ফেলেছিল, প্রায় 2 থেকে 3 দিন কেঁদেছিল। আর টেস্ট করে আমার যা মনে হলো ব্র্যান্ডটা নামেই চলছে, ঠিক আছে, মানে চায়ের টেস্ট যেমন হয় তেমনই, ভালো খারাপও না, মানে কিছু বলারই নাই। এত সাপোর্ট করছো যে প্রথম বাংলা ব্লগে 50,000 ভিউজ দেখে না মাথা খারাপ হয়ে গেছে। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, আমি খুব তাড়াতাড়ি আর একটা সুপার বাইক কিনে ফেলবো। এখানে অনেক ফুচকা অনেক ফুচকা অনেক অনেক অনেক, আর আমি বলেছিলাম জিয়া রেগে যাবে কারণ লেট হয়েছে, আর মুখ দেখে বুঝতেই পারছো কি রেগে গেছে। বাবা রাগ মানুষে করে, আমি তো তুই ফুচকা কেন খাবো না বলছো? Hey, what's up guys, it's your girl Jeet and welcome back to my another vlog. তো guys, good morning. এখন বাজে হচ্ছে 9টা। এত তাড়াতাড়ি আমাকে এই ছেলেটা উঠিয়ে দিয়েছে, এই পাপা এ উঠিয়ে দিয়েছে আমাকে, কারণ প্রমোশনের ভিডিও বানাতে হতো। খাইলেন আমি ভিডিও বানাচ্ছি তো, হ্যাঁ, এত সকাল সকালে আমাকে উঠিয়ে দিয়েছে শুধুমাত্র প্রমোশনের ভিডিও বানানোর জন্য, যেটা আমি কালকে রাতে 1টা পর্যন্ত বসে বসে করেছি, বাট হয়নি, এখনো পর্যন্ত সকালেও বানাতে হচ্ছে। আর আজকে চকলেট ডে, এখনো পর্যন্ত আমাকে একটা চকলেট দিইনি। দাও চকলেট দাও, একটা চকলেটের জন্য বলছে টাকা পয়সা নেই। চকলেট ডে পূরণ করলাম, 2 টাকা দামের লজেন্স খাবিয়ে বলছে চকলেট ডে পূরণ করেছে। ফুটি কিসমত যাও না তুমি, 1 টাকা দামের তোমাকে দেবে একটা, তো সব কথা ছাড়ো, ফুটি কিসমত। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে চা, জিয়া স্পেশাল, আর ঘরের অনেকই কাজ পড়ে রয়েছে, আর এতগুলো বাসনও আছে, যদিও আমি মানে প্লেটসগুলো আমি পরিষ্কার করবো না, তাও অনেক কাজই আছে। আন্টি আসবে, আন্টি এসে করবে, তো আমার চাটা ততক্ষণ রেডি হোক। আজ আমার চা খাওয়ার মতো কোনো পার্টনার নেই, কারণ আন্টি এখনো পর্যন্ত আসেনি, আর জিৎ বেডটি খায় না, তো আজ আমাকে একা একা খেতে হবে। ইচ্ছো কি আমি তোমাদের সাথে খাবো, তো তখন আমার চাটা রেডি হতে লাগলো। তো ফাইনালি গাইজ আমার চাটা রেডি হয়ে গেছে, আমি গিয়ে জিতকে বলবো এটা ওর চা, আর দেখবো রিয়াকশনটা কি হয়। বাবু এটা তোমার চা, ব্রাশ করে তাও তোমার চা, এটা থ্যাংক ইউ বলো, থ্যাংক ইউ বলো। চুলটার অবস্থা দেখো নিজে, থ্যাংক ইউ বলো। এখন এডিটর আইনস্টাইন বলো না, থ্যাংক ইউ বলো। লাভ ইউ টু। বাট এটা তোমার চা না, এটা আমার চা, ঠিক আছে, বাই বাই, কারণ তুমি মিল্ক টি খাও না। ভাড় মে যাও, খাবে খাবে, খাবো না, যাও। আচ্ছা যাও, এটা তোমার চা। না না এটা তোমার চা, আমি আর কি মারছিলাম, এটা তোমার চা, সিরিয়াসলি এটা তোমার চা, সিরিয়াসলি তোমার চা, তুমি খাবে হ্যাঁ কি না, খেতে হবে, ঠিক আছে খাচ্ছি মা, চুপ চুপ, সকাল সকাল চুপ। এখন আমার প্রিয় আন্টি চলে এসেছে, আর আন্টি খাচ্ছে আমার বানানো চা। আন্টি কেমন লেগেছে চাটা? খুব সুন্দর লেগেছে। আর আজকে কি রান্না হবে? আজকে চিকেন হবে, আর শাক ভাজি হবে, আর কি করব, ভাত হবে, আর ডাল। তো আমি এখন শাক বাচ্ছি। আন্টিরে কি শাক? এটা কড়াই শাক। কড়াই শাক কোনোদিনও খাইনি, আজকে প্রথমবার খাবো, দেখা যাক কেমন লাগে। তো এখানে ভাত আর তরকারি হয়ে গেছে, আন্টি এখন বাসন মাজছে, আর এদিকে আমার শাকও কোচা হয়ে গেছে, আর আমি বানাবো চিকেনটা আজকে। তো আমার চিকেন ভালো করে কষে গেছে, মাংস থেকে তেলও বেরিয়েছে। আন্টি দেখে কেমন লাগছে, কেমন হয়েছে? খুব সুন্দর লাগছে, কালারটাও দেখতে ভালো লাগছে। তাহলে আজকে আপনি আমার বাড়িতে খেয়ে যাবেন, ঠিক আছে? সত্যি তো? রোজই তো খাচ্ছি আমি। হ্যাঁ রোজই খাচ্ছি, আন্টি খালি
বলে যে খাবো খাবো, আর কোনোদিনও খাই না। আমি খেয়ে A few moments later. তো ফাইনালি এখন জিয়ার চিকেন রান্না হয়ে গেছে। তো এরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমাকে ছেড়ে ছেড়ে। আমি ব্লগ এডিট করছিলাম, ব্লগও আপলোডও করলাম, আর এর খাওয়া শেষও হয়ে গেল। তো চিকেনটা কেমন লাগলো খেতে সাহিল ভাই? চিকেনটা খুব টেস্টি হয়েছে, তার জন্য তো এত তাড়াতাড়ি খাচ্ছি। সত্যি তো? হ্যাঁ, খুবই টেস্টি হয়েছে। চিকেনটা ভালো হয়েছে বলে দেখো হাসি, দেখো মুখে, জিয়ার মুখে আলাদাই হাসি, ঠিক আছে, মানে লেভেলের হাসি, মানে চিকেন ভালো হয়েছে শুনে। তো ঠিক আছে, আমি এখন খাবো, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর আজ আমি খুব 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 খুশি। জানো না কেন? যারা যারা আমার হিন্দি ব্লগ দেখতে তারা তো জানোই যে আমার কাছে একটা সুপার বাইক ছিল ড্র্যাকো। তো সেটা আমার কিছু টাকার প্রবলেমের জন্য আমি বিক্রি করে দিয়েছিলাম, সেটা এখন আমি নিচ্ছি 2-3 দিন চালানোর জন্য। তো আমি খুব খুশি, আমি অনেকদিন পর সুপার বাইক চালাবো। তো চলো, নিচে আমার বন্ধু চলে এসেছে, মানে যাকে আমি বিক্রি করেছি। তো সেই বাইকটাকে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এটা হলো আমার জীবনের প্রথম সুপার বাইক, মানে কি বলবো, খুব দুঃখ কষ্ট সহিত বিক্রি করতে হয়েছে, কারণ কিছু টাকা পয়সার অসুবিধা ছিল। আর আমার টাকা পয়সার অসুবিধা আমি বলেই দিচ্ছি, গাড়ি আমার দুটো গাড়ি হয়ে গেছিলো, একটা থার হয়ে গেছিলো আর একটা G900। তো একসঙ্গে দুটো EMI চালানো পসিবল ছিল না, তাই বলে আমি ভাইকে বিক্রি করে দিয়েছি। আর ভাই আমার একই ব্যাপার, হ্যাঁ ভাই এখন মানে মজাতে আছে খুব সুপার বাইক নিয়ে। আর এই অরেঞ্জ জুস আমাকে এখন খাওয়াচ্ছে, ঠিক আছে, মানে জিত কষ্ট পেয়েছে, তো আমি ওকে বললাম যে কাঁদিস না ভাই, একটু জুস খেয়ে একটু মনটা শান্তি কর। আরে এই বাইকটা দেখলেই না আমার খুব মানে কষ্ট হয়, খুব মানে যে বুঝতে পারছো, মানে প্রথম জীবনের সুপার বাইক ভাবতে পারছো, মানে নিজেরটাই খুব কষ্ট করে কেনা। কিন্তু ভাই এখন অ্যাস করছে, কটা মেয়ে পাঠিয়েছে সত্যি? না না, একটাও না, সত্যি ওরা বাইক দেখে কটা মেয়ে পাঠিয়েছে কলেজে। তো খুব কিন্তু 2 দিন আগে তো দেখলাম একটা মেয়েকে নিয়ে ঘুরতে। এ ভাই জি এটা কিন্তু ঠিক না, সুপার বাইক নিয়ে মেয়ে তোলা হচ্ছে ভাই, ও হাত ধরে ঘুরছিল আবার। সুপার বাইক নিয়ে মেয়ে তোলা হচ্ছে, এই ব্যাপার। তো এখন আমি তোমাদেরকে এক্সস্টের সাউন্ডটাও শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে, শোনো খালি একবার। তো ভয়ানক ভাই, ভয়ানক। 2000 years later. বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে মারতে সন্ধ্যা হয়ে গেল, আর আমার একটা কাজ ছিল, এতক্ষণে আমার মনে পড়লো। আর বাইক আছে তাই বলে আমি আরও যাচ্ছি, আমার একটা ক্যামেরার লেন্স সার্ভিস সেন্টারে দেওয়া ছিল, তো ওটাই আমি আনতে যাচ্ছি এখন। আর অনেকদিন পর সুপার বাইক চালিয়ে না একদম মজাই আলাদা লাগছে, মানে কি বলবো, আলাদা মজা, আলাদা একটা লেভেলের। অনেকদিন পর প্রায় বাইক চালাচ্ছি, মানে বলার নেই, হবে 2-3 মাস আগে হয়তো চালিয়েছি, আর মাঝে একবার বিশালদার সুপার বাইকটা চালিয়েছিলাম। আর এখন আমি তো গাড়ি চালাই, কিন্তু কার চালানোর একটা আলাদা মজা, আর বাইক চালানোর কিন্তু একটা আলাদা মজা, মানে কিছু আলাদাই বস, মানে কিছু বলারই নেই। আমার জিত লাইফস্টাইল চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে তারা সবাই প্রায় জানে যে জিয়া এই বাইকটাকে কতটা পছন্দ করতো। মানে জিয়া আমি যখন এই গাড়িটাকে বিক্রি করেছিলাম না, জিয়া কেঁদে ফেলেছিল, প্রায় 2 থেকে 3 দিন কেঁদেছিল। ও বলছিল আমার কোনো 4 চাকার দরকার নেই, আমার ড্র্যাকোকে রাখো, আমার এই সুপার বাইকটাকে রাখো, ব্যাস এটা থাকলেই হবে। মানে এখনো যদি ও এই গাড়িটাকে দেখে না, ও কেঁদে ফেলবে, তাই বলে আমি ওকে নিচেও আনিনি আর গাড়িটাকে দেখায়ও নি। তো ফাইনালি আমরা দোকানে চলে এসেছি, সোনির, দেখতে পাচ্ছ সার্ভিস সেন্টার, কিন্তু দোকানটা বন্ধ আছে, দুঃখের বিষয় ভাই। এতদূর এলাম, পুরো মেহনত নষ্ট, পুরো পানিতে জলে মিশে গেল। 20 কিলোমিটার এলাম ভাই, পুরো নষ্ট। তো এখন যাই আমরা বাড়ির দিকে। আর শর্ট লেগের রাস্তা ভাই চিনতে পারি না, বাড়ির রাস্তা কোন দিকে ভাই? সোজা বলিস রাস্তাটা, ঠিক আছে, রাস্তাটা বলিস। মানে কি বলবো, এত কষ্ট করে এলাম আর দোকানই বন্ধ, মানে কিছু বলারই নেই। এতদিন আমরা MBA চায়ওয়ালার নাম শুনে এসেছি, ঠিক আছে, আর আজকে আমি রাস্তায় যাচ্ছিলাম আর MBA চায়ওয়ালার সামনেই পড়লো। তো খেয়ে দেখছি, প্রথমবার টেস্ট করলাম, আর টেস্ট করে আমার যা মনে হলো, ব্র্যান্ডটা নামেই চলছে, ঠিক আছে। মানে চায়ের টেস্ট যেমন হয় তেমনই, ভালো খারাপও না, যেমনকার তেমনই, কিন্তু যতটা মানে হইহুল্লোড় হয়েছিল ওটা শুধু MBA চায়ওয়ালার নামেই হয়েছিল। তো এই জন্যই বলে ব্র্যান্ডটাও, ঠিক আছে, ব্র্যান্ড হলে অনেক কাজে দেবে। তো এখানে মেলা হচ্ছে দেখতে পাচ্ছ, আর তোমরা বলো এখানে আমরা আসবো কিনা, মেলার ব্লগ চাই কি চাই না তোমরা বলো, ঠিক আছে। মানে মেলার ব্লগ একটা আলাদা মজা হয়, কারণ জিয়া অনেক রাইডে ভয় পাই, তো ওইসব ভয়ের রিয়াকশানগুলো তোমরা খুব মজা পাবে। তো তোমরাই বলো কমেন্ট করে কি মেলার ব্লগ চাই কি চাই না। আমার এখন মনে হচ্ছে আমি কেন বাইকটা বিক্রি করলাম, মানে এই বাইকটার সঙ্গে একটা আলাদা ফিলিংস জুড়ে ছিল, কিন্তু আমাকে বিক্রি করতে হয়েছে কিছু প্রবলেমের জন্য। কিন্তু তোমরা যা সাপোর্ট করছো, এইভাবে যদি সাপোর্ট করতে থাকো, আমি খুব তাড়াতাড়ি আরেকটা সুপার বাইক কিনে ফেলবো, মানে কিছু বলারই নাই, এত সাপোর্ট করছো যে প্রথম বাংলা ব্লগে 50,000 ভিউজ দেখে না মাথা খারাপ হয়ে গেছে। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, আমি খুব তাড়াতাড়ি
তাড়াতাড়ি আর একটা সুপার বাইক কিনে ফেলবো। আমি সেই দুপুর 3টের দিকে বেরিয়েছিলাম, ঠিক আছে, আর এখন বাজছে রাত্রি 9টা। আর জিয়ার হয়তো মাথা খারাপ হয়ে গেছে, তাই বলে আমি যাওয়ার আগে ভাবলাম জিয়ার জন্য ফুচকাই নিয়ে যাই, যদি ফুচকা খেয়ে ওর মাথাটা তাও ঠান্ডা হয়। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন ফুচকা খাবো। দেখতে পাচ্ছ এখানে অনেক ফুচকা, অনেক ফুচকা, অনেক অনেক অনেক। আর আমি বলেছিলাম জিয়া রেগে যাবে কারণ লেট হয়েছে, আর ওর মুখ দেখে বুঝতেই পারছো কি রেগে গেছে। বাবা রাগ মানুষে করে। আমি তো তুমি ফুচকা কেন খাবো না বলছো? আমি 9টার পরে আমি ফুচকা খাবো। ও কি রাগ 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 দেখছো জিয়ার। আর একটু রাগ, এই অ্যাঙ্গেল থেকে, এই অ্যাঙ্গেল থেকে, এই অ্যাঙ্গেল থেকে রাগ দেখাও, রাগ দেখাও, রাগ দেখাও। বেশি নাটক করো না আমার। দেখছো বহুত রেগে গেছে, আমি আর এখন মানানোর ব্লগ বানাবো না। আজকের জন্য এতটাই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একদম করে নেবে, আর তাড়াতাড়ি আমার 50,000 সাবস্ক্রাইবারটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।